সাজানো গোছানো আমাদের এই জীবনযাপনকে উলটপালট করে দিতে একটি ভয়ঙ্কর ভূমিকম্পই যথেষ্ট। এর স্থায়িত্ব অল্প সময় হলেও এটি ধ্বংসযজ্ঞ চালায় বিশাল। আমাদের অনেকেরই একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায় যে ভূমিকম্প কীভাবে হয় বা কেন হয়। এই প্রশ্নগুলোর উত্তর থাকছে আমাদের আজকের ভিডিওতে। ভূমিকম্প সম্পর্কে বিস্তারিত জানতে চান তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক এনজয় করবেন। ভূমিকম্প কেন হয় সেটা জানার আগে আমরা জেনে নেই ভূমিকম্প কি। ভূমিকম্প হচ্ছে ভূমির কম্পন। ভূ অভ্যন্তরে যখন একটি শিলা অপর একটি শিলার উপরে উঠে আসে তখন ভূমিকম্প হয়। পৃথিবী পৃষ্ঠের অংশবিশেষ হঠাৎ অবস্থান পরিবর্তনই ভূমিকম্প। হঠাৎ যদি ঘরের কোনো জিনিস দুলতে শুরু করে, যেমন দেয়াল ঘড়ি, টাঙানো ছবি, খাটসহ অন্য যে কোনো আসবাব, বুঝতে হবে ভূমিকম্প হচ্ছে। সহজ কথায় পৃথিবীর কেঁপে ওঠাই ভূমিকম্প। আপনারা শুনে হয়তো অবাক হবেন, পুরো পৃথিবীতে বছরে গড়ে ৬,০০০ ভূমিকম্প হয়। এগুলোর বেশিরভাগই মৃদু, যেগুলো আমরা টের পাই না। সাধারণত ৩ ধরনের ভূমিকম্প হয়ে থাকে: প্রচণ্ড, মাঝারি ও মৃদু। আবার উৎসের গভীরতা অনুসারে ভূমিকম্পকে ৩ ভাগে ভাগ করা যায়: অগভীর, মধ্যবর্তী ও গভীর ভূমিকম্প। ভূমিকম্পের কেন্দ্রস্থল ভূপৃষ্ঠের ৭০ কিলোমিটারের মধ্যে হলে তাকে অগভীর, এবং ৭০ থেকে ৩০০ কিলোমিটারের মধ্যে হলে মধ্যবর্তী, এবং ৩০০ কিলোমিটারের অধিক নিচে হলে তাকে গভীর ভূমিকম্প হিসেবে চিহ্নিত করা হয়। তো চলুন জেনে নেই ভূমিকম্প কেন হয়। ভূ অভ্যন্তরে স্থিত গ্যাস যখন ভূপৃষ্ঠের ফাটল আগ্নেয়গিরির মুখ দিয়ে বেরিয়ে আসে, তখন সেই গ্যাসের অবস্থানটি ফাঁকা হয়ে পড়ে। যখন এই ফাঁকা স্থানে মাটি দেবে গিয়ে ভারসাম্য বজায় রাখে, তখনই ভূপৃষ্ঠে প্রবল কম্পনের অনুভব হয়, যা কিনা ভূমিকম্প নামে পরিচিত। সাধারণত ৩টি প্রধান কারণে ভূমিকম্পের উৎপত্তি হয়ে থাকে: ভূপৃষ্ঠের হঠাৎ অবস্থান পরিবর্তনজনিত কারণে, আগ্নেয়গিরি সংঘটিত হওয়ার কারণে এবং শিলাচ্যুতিজনিত কারণে। ভূমিকম্পের স্থায়িত্ব সাধারণত কয়েক সেকেন্ড হয়ে থাকে, কিন্তু এই কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যেতে পারে ব্যাপক ধ্বংসযজ্ঞ। ভূমিকম্পের মাত্রা অনুযায়ী ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়ে থাকে। ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম রিক্টার স্কেল। রিক্টার স্কেলে এককের সীমা ১ থেকে ১০ পর্যন্ত। এই স্কেলে মাত্রা ৫-এর বেশি হওয়া মানেই ভয়াবহ দুর্যোগের আশঙ্কা। ভূমিকম্প ১ ডিগ্রি বৃদ্ধি পেলে এর মাত্রা ১০ থেকে ৩২ গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ৫ হলে মাঝারি, ৬ তীব্র, ৭ ভয়াবহ এবং ৮-এর উপরে অত্যন্ত ভয়াবহ। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন চ্যানেল হিসেবে এগিয়ে যেতে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।